কবিতার সাথে চৈত্রী রাতে কেটেছে সময় হাত রেখেই হাতে। সেই স্পর্শে ছিল নীরব এক ভাষা, যেখানে শব্দের প্রয়োজন হয়নি, অনুভূতিই বলে দিয়েছে সব কথা। সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান কবিকণ্ঠ। আপনাদের সাথে আছি আমি আসমা হাসান। প্রতিটি মানুষের ভেতরেই একটি ডায়েরি থাকে, যার সব পাতা সবার জন্য খোলা হয় না। কিছু শব্দ যখন বুকের ভেতর বড্ড বেশি ভিড় করে, তখন তারা এসে কলমের ডগায় মুক্তি খোঁজে। আজ সেরকমই কিছু না বলা কথা, না বলা মুহূর্তের মিশেলে তৈরি হচ্ছে আমাদের কবিতার আসর। সুপ্রিয় সুধী, চলুন কিছু কবিতা শুনে আসি। মনোবীক্ষণ যন্ত্র দিয়ে যদিও মানুষের মন দেখা যায় না, কিন্তু ওপারের ব্যালকনিতে পায়চারি করা ষোড়শী হরিণীর চোখে আমি একবার আমার নিখোঁজ হওয়া মন দেখেছিলাম। তার এলুকেশ বেয়ে ঝরে ঝরে পড়ছিল ক্যামেলিয়া। চোখ দুটোকে মনে হচ্ছিল জীবনানন্দের পাখির নীড়। আমি রাজ্যের বিস্ময় চোখে নিয়ে মেয়েটিকে দেখতাম। আমার কাছে মনে হতো মেয়েটি সুন্দরের উৎকৃষ্ট উপমা। আর আমাদের দেখা হওয়ার সময়টুকু ছিল কবিতার মতো অতৃপ্ত, আবছায়া, আগ্রহের। মেয়েটির পিঙ্গল চোখের ডানায় যেন আমি দূরবীন জাহাজের মাস্তুল খুঁজে তরঙ্গের মতোই হয়রান। আমাদের দৃষ্টির এই আলাপচারিতা মেঘ নিঃসৃত ধ্বনির মতো প্রেম উচ্চারিত হতে হতে মিলিয়ে গেল দিগন্তের দিকে। মায়ার কাজলে ভেজা দৃষ্টির সীমানা পেরিয়ে ব্যালকনির সেই মোহমীয় স্মৃতি আজ স্তম্ভিত পাথরের মতো জমাটবদ্ধ অন্ধকার মাত্র, জমাটবদ্ধ অন্ধকার মাত্র। পুরনো চিঠির ভাঁজে আজও সেই চেনা ঘ্রাণ লেগে আছে। বুকের অতলে লুকোনো কথা স্মৃতির আধারে রাজে। যে পথটা ধেয়ে হেঁটেছি দুজন ছায়ায় মায়ায় মিশে, সেই পথ আজ ধূসর কুয়াশায় কোথায় হারিয়েছে কে জানে। শৈশবের শ্রেই মেঘ রোদ্দুর খেলা, বিকেল বেলার ধুলো, ঝাপসা আয়নার মতো আজও মনে পড়ে কথাগুলো। বড্ড তাড়া ছিল সবার দ্রুত বেড়ে ওঠার। এখন কেবল ফেলে আসা দিনের তরে মনটা কেমন করে। হয়তো কোনো এক নিস্তব্ধ রাতে জানালার ওপাশে চেয়ে হারানো দিনের গান ফিরে আসে ঝড়ো হাওয়া হয়ে। আমরা সবাই সময়ের যাত্রী, কেবল ফেলে যাই পদচিহ্ন। জীবন বদলায়, কিন্তু স্মৃতির মায়া হয় না কখনো ভিন্ন। রঙিন ফড়িংয়ের পেছে ছুটে চলা সেই অবুঝ দুপুর, এখনো বুকের নির্জনে বাজে বিষণ্ণ এক নুপুর। হারিয়ে যাওয়া বন্ধুদের মুখ, সেই হাসাহাসি আর গান। ব্যস্ত শহরের ভিড়ে আজ তারা কেবলই অলিক পিছুটান। যে নামটা একদা ঠোঁটের আগায় ছিল সবচেয়ে প্রিয়, সে আজ একলা ঘরে নিজের কাছে নিজেই বড্ড বেশি অপ্রিয়। কিছু ভুল ছিল, কিছু অভিমান, বাকিটা সময়ের দায়। তপ্ত বালুচরে আজ শুধু স্মৃতির কঙ্কাল পড়ে রয়। মাঝে মাঝে ইচ্ছে হয় সব ছেড়ে সেই অতীতেই ফিরি, যেখানে দুঃখগুলো ছিল খুব চেনা আর আদুরে। কিন্তু দেয়াল তুলেছে বাস্তবতা, পথ হয়েছে রুদ্ধ। স্মৃতির সাথে চলে এখন অনন্তহীন এক যুদ্ধ। জীবন মানেই তো বয়ে চলা কোনো অজানার টানে। পুরনো সেই মায়ার স্বাদ সেই কংক্রিটের এই শহর কি জানে? ধুলোমাখা সেই পথের বাঁকে আজও আমি দাঁড়িয়ে একা। হয়তো জন্মান্তরে আবারও হবে তোমার সাথে দেখা। চমৎকার! কি নিদারুণভাবে আমাদের প্রিয় কবিগণ তাদের অনুভূতির বহিঃপ্রকাশ করছেন।
সত্যি, শব্দের বাঁধন যত দৃঢ় হয়, হৃদয়ের কাছাকাছি পৌঁছানো ততটাই সহজ হয়। কথা যখন সুর হারায়, ছন্দ তাকে পথ দেখায়। সেই পথের নামই হলো কবিতা। কবিতা কখনো প্রতিবাদের, কখনো ভালোবাসার নিবিড় আলিঙ্গন। শ্রোতা বন্ধুরা, চলুন আরও কিছু কবিতা শুনে আসি। কে অনিবার্য কোনখানে, নিজেও নই কোথাও। জীবন মানে অদল বদলের গল্প কাহিনী, খুইয়ে আবার পাবার আখ্যান, অথবা পেয়ে পেয়ে হারানোর তুরুপের তাস। মৃত্যু অতন্দ্র অশ্বারোহী, দুয়ারে দুয়ারে আসে অনিবার্য ঘাতক। কয়েক প্রস্থ সাদা কাপড়ও নিশ্চিত জুটবে না বানের জলে ভেসে গেলে, সুতরাং সাদা কাপড়ও অনিবার্য নয়। একদার কতটি পদ্ম পুকুরে আর বর্ণিল পদ্ম পাপড়ি খুলে ভাসে, পানা ফুলের শ্বেতশ্রীতে পানের উল্লাস দেখে উন্মূল কাঙ্গাল। শস্যের জমি জিরাতে পোড়া ইট হাসে। সুতরাং উর্বরা মাটির মাঠ মানে ফসলের অনিবার্য আবাদ ক্ষেত্র নয়। মনের মিনতি ভুলে গেলে যে ভেবেছিল জীবন অসার, দনের মেদে হৃষ্টপুষ্ট হয়ে সেই রেশমি পোশাকে সেজে নাচে উদ্দাম আনন্দে কেমন উন্মাতাল। নিরঙ্কুশ সুখ কোথায় আছে? কেন অজুর বেদনায় কেবল ভেঙে যাওয়া মধুর নিঃসীম মিলন কে কোথায় দেখেছে? আবেশের একচ্ছত্র বিরহ নয়, আলোক উজ্জ্বল টানা ভুরু নয়, অবেদ্য আধারের সুদীর্ঘ রাত্রি দিঘিও নয়। মায়া নদীর চুকের জল সময়ে শুকায় মুহুরুদের পরকীয়ায়, ধোয়া মুছার বারামখানায় অনিবার্য কিছু নয়। যদি কখনো মন চাই ফিরে এসো আমার কাছে, গন্ধরাজির সৌরভে তোমার সব ব্যথা ভুলিয়ে দেব। অগোছালো সীমাহীন দুঃখ গেশা জীবনটা তোমার আলোয় আলোয় ভরিয়ে দেব। জ্বালিয়ে দেব তোমার মন মুকুরে সন্ধ্যা প্রদীপ। যদি আরেকবার আসো, জানিয়ে দেব বকুললতাকে, বেলিদের জানিয়ে দেব তারা রাত জেগে তোমার জন্য মালা গেঁথে রাখবে। মালা বদল হবে দুজনের অন্তিম সজ্জায়। জানো, কেউ কখনো আমার জন্য শিরীষতলায় বসে আনমনে কবিতা লেখেনি, অপেক্ষা করেনি স্মৃতির ক্যানভাসে। তবুও মন খারাপ হয় না। জীবনের অনেক স্বপ্ন বিলীন হয়েছে বাতাসের শিশিমিশি শব্দ গুঞ্জরে। হাসি রেখাটুকু ঠোঁট জোড়ায় না পৌঁছতেই টুকরো ভাঙা গ্লাসের মতোই মাটিতে গড়াগড়ি। চরম একাকিত্বে নির্বাক হয়েছে কথার ফুল জুড়ে। জানো, কতদিন চনমনে রোদের দেখা মেলেনি। এখানে জানো, রোদ চশমা কেউ পরে না। গাঢ় শীত, ফিনল্যান্ডের আকাশ জুড়ে আঁধার, সকাল বিকাল তফাৎ বোঝা ভার। তুমি যখন ডাকো অনুনয় বিনয় সুরে, অব্যক্ত মন আর টকতে চায় না বলে না বলি। অঙ্গার হতে হতে আর পোড়া নেই। চাই ভস্যে সুখ পেলে তবে ফিরে এসো। ঝলসে যাবে, কত বিক্ষত হবে, তবুও শান্তি পাবে। ভালোবাসায় কি যে সুখ, শ্বাসটাও উন্মুখ। সুগন্ধিতে মুহুমুহু করে প্রেমিকের ঘ্রাণ, আর প্রেমিকা হয় ফুলের রেণু। সহমরণ চাইলে আবার মিলিত হও। নৈশভোজের আয়োজনে বিষের ডালি নিয়ে দাঁড়িয়ে আছি আমি, তোমার সেই বিষণ্ণ বিকেলের দ্রৌপদী প্রেমিকা। আমি তোমার সেই বিষণ্ণ বিকেলের দ্রৌপদী প্রেমিকা। কবিতা হয়ে উঠুক আমাদের মনের আয়না, সেখানে যেন আমরা নিজেকেই খুঁজে পাই। অসংখ্য ব্যস্ততার মাঝে কবিতা আমাদের খুঁজে দিক একটুখানি প্রশান্তি। শহরের অন্ধকারে এই নগরের মাঝে নীরব রাতগুলা নীরবে কথা বলে, নিলয় আলোর নিচে স্বপ্নগুলো হারাই, মানুষের ভিড়ে একাকিত্ব বাড়াই।
জীবনের গল্পগুলো কখনো থামে না। হাসির আড়ালে লুকানো ব্যথা কেউ জানে না। ক্লান্ত এই হৃদয় শান্তি খুঁজে ফেরে অজানা পথের টানে, দূরে কোথাও দূরে। তুমি আছো হে নগর, এক অনন্ত হ্যাঁ অথবা নায়ের উপর। তোমাকে নিয়ে আজন্ম প্রেমিকা হাসে ভালোবাসার সাথে। ফোনে কথা হচ্ছে তোমার সাথে, হঠাৎ বললে একটু অপেক্ষা করো, এখনই আসছি বলে তুমি গেলে প্রয়োজনীয় কাজটি করতে। এপাশে আমি অপেক্ষায় তোমার আশার। তুমি আসবে, তুমি আসবে, এর চেয়ে মধুর অপেক্ষা আর নেই। এক সকালে বললে ডাকঘরে চিঠি দিয়েছি তোমার নামে। তারপর থেকে শুরু হয় চিঠির অপেক্ষা। তোমার চিঠি আসবে, আসবে, এর চেয়ে সুখকর অপেক্ষা আর নেই। এক বর্ষার দুপুরে বললে রাতে গান শোনাবো। তৎক্ষণাৎ আরম্ভ হয় আমার অপেক্ষা। কখন রাত হবে আর শুনবো তোমার গান, শুনবো তোমাকে, তোমাকে, এর চেয়ে মোহময় অপেক্ষা আর নেই। এক রাতে বললে কাল আসবো শাড়ি পরে। সঙ্গে সঙ্গে আমার কল্পনা পৌঁছে যায় কাল। শাড়ি পরিহিতা তোমাকে দেখে সে অপলক, কিন্তু আমি পৌঁছাতে পারি না। আমি থাকি অপেক্ষায়। কাল তোমাকে দেখব শাড়িতে, দেখব, দেখব, এর চেয়ে তৃপ্তিকর অপেক্ষা আর নেই। অন্য একদিন বললে আজ বিকেলে তোমার আবৃত্তি শুনব। তখন থেকেই সূচনা হয় আমার প্রস্তুতি। মনে মনে ভাবি কোন কবিতাগুলো শোনাবো, কিভাবে শোনাবো। বুকের সবটুকু আবেগ গলায় এনে তোমাকে শোনাবো, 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 এর চেয়ে স্নিগ্ধ অপেক্ষা আর নেই। আরেকদিন বসে আছি রেস্টুরেন্টে, জ্যামে আটকা পড়েছো তুমি। মেসেজ পাঠিয়ে জানালে পথে আছি, এসে পড়বো এখুনি। বসে থেকে অপেক্ষা করি তোমার। বারবার তাকাই দরজায়, এই বুঝি তুমি এলে। অপেক্ষা, অপেক্ষা, এর চেয়ে লাবণ্যময় অপেক্ষা আর নেই। আমি মূলত সার্বক্ষণিক তোমার অপেক্ষায় থাকি। দেখার শেষে অপেক্ষা করি পরের দেখার, কথার পর অপেক্ষা করি পরের কথার, চিঠির শেষে অপেক্ষা করি পরের চিঠির। কাজে, অবসরে, নির্জনে, হুল্লোড়ে, চেতনে অচেতনে অপেক্ষায় থাকি তোমার। মনে মনে ভাবি তুমিও কি এমন করে আমাকে ভাবো, করো এমন করে অপেক্ষা। প্রশ্নটি তোমাকে করতে গিয়ে প্রতিবার নিজেকে সামলাই। ভাবি আজ নয়, অন্য কোনো দিন। কারণ আমি ভালোবাসি অপেক্ষা, তোমার সুরভিত অপেক্ষা। সুপ্রিয় সুধী, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো আসরে আপনাদের সাথে আবারও দেখা হবে সেই প্রত্যাশা নিয়েই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।